তো এতদিন ফ্রড ফ্রড অনেক শুনে এসেছি, তো আজকে আমার সাথে লাইফ স্ক্যাম ফ্রড বলো সেটাই হয়ে যাচ্ছিল। জাস্ট একটু স্মার্ট ফিটনেসের জন্য আমি দেখেছি এবং সেই এক্সপিরিয়েন্সটা এবং তার ভিডিও রেকর্ডিংটা আমি তোমাদের আজকে শেয়ার করতে চলেছি। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি ওয়েলেক্সে আমার পুরোনো সাইকেলটা সেল করার জন্য পোস্ট করেছিলাম, তো সে তখনই আমাকে একজন 10 মিনিটের মধ্যে একজন আমাকে মেসেজ করে বলে যে ও সাইকেল কেনার জন্য ইন্টারেস্ট আছে। তো বলে আমি আর্মি থেকে বলছি, আর্মি ছবি দেওয়া ছিল, দেখতে পাচ্ছ আমি দেখিয়ে দিয়েছি যে এই এই ছবি দেওয়া ছিল। তো আমার কেমন জানি মনে হলো যে আর্মি এরকম কেস তো আমি অনেক ভিডিও শুনেছি, তো আর্মি আবার নামটা একটু অন্য টাইপের, গুপ্ত টাইপের। তো আমি কি করলাম, আমি দিয়ে আমি ওর সাথে কথা বলতে থাকলাম কনফার্ম হওয়ার জন্য। তারপরে উনি বললো আমাদের এখানে একটা নিয়ম আছে আর্মিদের, যে আগে আপনি আমাদের এই আমি একটা কিউআর কোড, উনি আমাকে কিউআর কোড পাঠিয়েছে, এই কিউআর কোডে আগে 1 টাকা পাঠান, তারপরে দেখবেন আমি আপনাকে 1 টাকা পাঠিয়ে চলে যাবে অটোমেটিক্যালি, তারপরে আপনি আমাকে 1999 টাকাটা পাঠাবেন, তাহলে 2000 টাকাটা আমি আপনাকে মানে বাকি 1999 চলে যাবে। সাইকেলের দাম 2000 টাকা ছিল। তো তখনই আমার কেমন জানি সন্দেহ হলো, তো সেখান থেকে আমি ভিডিওটা রেকর্ডিংটা শুরু করলাম, দিয়ে বাকিটা তোমরা দেখতে ভিডিওতে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ভিডিও অবশ্যই কিন্তু পড়ে দেবে, তাহলে কিন্তু বুঝতে পারবে কীভাবে স্ক্যাম মানে আমার সাথে হয়েও হয়নি এবং তোমরা কীভাবে সেফ থাকবে সেখান থেকে, সেটাও বুঝতে পারবে। চলো দেখতে থাকি ভিডিওটা। স্ক্যান হো গিয়া? ক্যা কর রহে হো ইতনা টাইম? স্ক্যান হো গিয়া? হ্যাঁ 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 হ্যাঁ। কিস নাম সে হ্যায়? ইহা নাম একটু মেরা মোবাইল মে থোড়া নাম সুধারা হোগা নো পর মে। হ্যাঁ হ্যাঁ, আপনি যে কিউআর কোড ভরা থা আর্মি চেক কে কে वो स्कैन करके, स्कैन करने के बाद नाम आ रहा है पेइंग 2701। नाम तो कुछ नहीं आ रहा, एक यूपीआई आईडी आ रहा है सिर्फ। नाम कुछ नहीं आ रहा है क्या? ना कुछ नहीं नाम आ रहा है। एक मिनट इसको बैक करो, मैं दूसरा डाल दूंगा। अरे क्या पागल हो गए तुम, ये डाल दिया ये किसके? एक मिनट रुको, ठीक है? हाँ ना कोई नाम नहीं है, जस्ट सिर्फ अमाउंट सो रहा है। नंबर आ रहा है क्या? वो क्यों जो पहले भेजा था वो? हाँ सिर्फ नंबर कह ना, कोई नाम नहीं है, सिर्फ नंबर है। नंबर क्या आ रहा है? नंबर में रुकिए, नंबर आ रहा था उसमें जो नंबर दिया था लास्ट में 2701, कोई और 8453622705 @XL आ रहा है। अच्छा ये दूसरा चेक करो, मैं दूसरे भेजा उसको, कैंसिल कर दो, डिलीट कर लिया मैंने। रुकिए व्हाट्सएप खोलो अपना पहले। हाँ दूसरा आया, ये स्कैन करो। ठीक हो गए इसके? ओके स्कैन हो गया। स्कैन हो गया तो सेम ही है, पहले जो था वो ही है। तो साहिल कुमार नहीं दिखा रहा क्या ऊपर में? साहिल कुमार रिसेंट फोटो में देखता हूँ, रुकिए। आपने स्कैन नहीं किया यार, पागल समझ गए क्या? अरे स्कैन किया है। आप इंट्रा अमाउंट आ रहा है ना? हाँ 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 हाँ। इंट्रा अमाउंट में 1 रुपया इंटर करो। 1 रुपया इंटर कर लिया? हाँ फिर नीचे सब पे हुआ पे सेल पे कर कर अपना पिन डाल के सक्सेस करो 1 रुपया, फिर अपना बैलेंस चेक करो। पे यार प्रोसीड टू, यार इधर तो प्रोसीड टू पे कर रहा है। अरे आप पैसा तो आप ही भेजेंगे ना, हम क्यों भेजेंगे आपको? हाँ अरे नीचे से प्रोसीड टू पे करो, फिर अपना पिन डाल के डाल करके फिर अपना बैलेंस चेक करो। आप पैसे तो आप ही भेजेंगे, मैं क्यों तो आपको भेजूं? अरे भाई 1 रुपये कन्फर्मेशन के लिए क्या है, तुम्हारा नहीं कटेगा, मेरे अकाउंट से चेक से पेमेंट करके डिफेंस अकाउंट से तुम्हारे अकाउंट में रिसीव हो गए। हाँ भाई इतना तो थोड़ा पता है, ऐसा कोई रूल नहीं। छोड़िए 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 छोड़िए, आप 1 रुपये का बात है, ज़्यादा बड़ा बात है। अगर 1 रुपया मिलता है तो आगे बैलेंस देना, नहीं तो नहीं डालूंगा। ना छोड़ दिए मुझे 1 रुपया नहीं है,
है, आप आर्मी था इसीलिए आपको कुछ नहीं कहा, ठीक है? अब मुझे समझ में आ गई आप कौन है, छोड़ दीजिए, ज़्यादा बात नहीं करना चाहता आपके साथ। ठीक, नो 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 नो, छोड़ दीजिए छोड़ दीजिए, हमको नहीं सेल करना है आपको। मेरा दूसरा कस्टमर है, ठीक है ठीक है ठीक है, बाय बाय बाय। अरे आप गाली क्यों दे रहे हैं, कह रहे ना आप हमको नहीं सेल करना है, ठीक है ठीक है ठीक है, इसके बारे में बहुत कुछ पता है, ठीक है हम वो। हाँ ठीक है ठीक है, छोड़ दीजिए, आप आर्मी की तो देख ले बंधुरा কীভাবে আমাকে ফ্রড করছে। আমি দেখো বন্ধুরা, তো আমি ইয়ে অ্যাপটা আছে, ওয়েলেক্স অ্যাপটা আছে, আমি এখানে আমার সাইকেলটা সেল করার জন্য দিয়েছিলাম। তো এখান থেকে আমাকে মেসেজে চ্যাট করেছে যে সাইকেল কেনার জন্য ইন্টারেস্ট আছে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপেও কথা হয়েছে, হোয়াটসঅ্যাপে কিন্তু অনেকক্ষণ ধরে কথা হয়েছে, ঠিক আছে। আমি এমনকি আমি হয়েছিলাম তো হয়তো কিনবে এমন করে বলেছিল যে আমি এমনকি কি বলবো, লোকেশন নাম্বার ফোন নাম্বার গুগল পে নাম্বার কন্ট্যাক্ট নাম্বার সব পাঠিয়েছিলাম। তো শেষে কথা যেই মানে আমাকে যে বলো গুগল পে ওপেন করতে কিউআর কোড যখন পাঠালো, আমি তখনই বুঝতে পারলাম যে এটা হচ্ছে ফ্রড, কোনো রকম ইয়ে নয়। তাও আমি এটাকে ভেরিফাই করার জন্য আরও যাওয়ার জন্য তোমাদের দেখানোর জন্য ভিডিওটা আমি রেকর্ডিং শুরু করলাম। এর জন্য একটু টাইম লেগেছিলো যে একটা কিউআর কোড স্ক্যান করতে বলছে 5 মিনিট 2-3 মিনিট কিউ লাগতে হয় আমার বলছিল। তো আমি সেখান থেকে স্ক্যান করে অনেকক্ষণ ধরে ওইটাকে ভিডিওটাকে রেকর্ডিং করে মোবাইলটাকে এনে রেকর্ডিং করার জন্য টাইম লেগে গেছে। তো এখানে দেখো সমস্ত কিছু চেঞ্জ করলাম, যেই যখনই ওনার কিউআর কোডটা পাঠালো না তখন আমি বুঝে গেলাম যে দেখো আবার দেখো লাস্টে ডিলেটও করে দিয়েছে, ডিলেট ফরওয়ার্ড দেখতে পারলে, ওই মেসেজে ডিলেট করে দিয়েছে, আমার লোকেশন টোকেশন তো সব ডিলেট করে দিয়েছি, ওনারও কিউআর কোড ডিলেট করে দিয়েছে। তো এটা হচ্ছে পুরোপুরি ফ্রড। তো তোমরা যদি কোনো সময় ওয়েলেক্সে বিক্রি করতে যাও তাহলে কিন্তু খুব সাবধান থাকবে, ঠিক আছে। কোনো সময় 1 টাকা পে করবে না, উনি যে বললো 1 টাকা পে করবে, তো ওই 1 টাকা পে করার মধ্যেও কিন্তু ওনাদের অনেক কারসাজি থাকে, ঠিক আছে। তুমি বুঝতে পারবে না 1 টাকা পে করবে তোমার অ্যাকাউন্ট থেকে দেবে কন্টিনিউসলি যে পরিমাণ টাকা সেই টাকাটা বেরিয়ে যাবে, তুমি বুঝতে পারবে না এমন কোনো ওদের ইয়ে করা থাকে। ওরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কী দেওয়া থাকে, ওদের বলা থাকে যে আর্মি, দেখো আর্মি ডিপিটাও ছিল, এখন আর্মি ডিপিটাও উঠিয়ে দিয়েছে, হয়তো আমাকে ব্লক করেও দিয়েছে বলা যায় না। আমি আমি বুঝে গেছি উনি যে যেই মুহূর্তে কিউআর কোড পাঠিয়েছি আমাকে স্ক্যান করতে বলে 1 টাকা পাঠানোর জন্য, এটা হচ্ছে স্ক্যাম করার একটা ফার্স্ট স্টেজ, ঠিক আছে। প্রথমে আমাদের কথা বলে আমাদের প্রথম বেসটা তৈরি করে নেবে বিশ্বাস করার জন্য, দেন এই 1 টাকা পে কথা বলে তারপরে এইভাবে আরও 200-500 যাতে যত টাকা আছে তত টাকা পে করার জন্য এই কথাটা বলবে, ঠিক আছে। কিংবা অটোমেটিক পে কেটে যাবে, তুমি বুঝতেই পারবে না কীভাবে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকাটা বেরিয়ে যাচ্ছে। তো আমি এতদিন ইউটিউবে লোকের কথা অনেক শুনেছি, অনেক দেখেছি, আজকে আমার সাথে হয়ে গেলো স্ক্যাম, মানে স্ক্যাম হতে হয়ে গেলো না, আমি জাস্ট স্মার্টভাবে নিয়েছি বললাম নিয়ে নিলাম বলে হলো না। তো অনেকে আছে 1 টাকা, তো 1 টাকা কী আসে, 1 টাকা পে করলে যাবে ফ্রড হবে সেইভাবে করে, কিন্তু তো সেটা করতে যাবে না, কিন্তু সেটার মধ্যে কিন্তু তোমার কত বড় যে বিপদ হতে পারে তুমি নিজেই যাও না। তো আশা করি হেল্পফুল হয়েছে ভিডিওটা, তো নাম্বারটা দেখে রাখো ভালো করে, নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে। ওয়েলেক্স কিছু ব্যক্তি করতে গেলে এই নাম্বারটা ভালো করে ফলো করবে। প্রথমে একটা আর্মি ডিপি ছিল, আর্মি ডিপিটা আমি দেখে খুব ভালো লেগেছিলো যে আর্মির লোক, ঠিক আছে, বেশ বেশ একটা নর্মাল ফেস, বাট কথা বলা যখন কথা বলছিল আমার মনে হচ্ছিলো এই লোকটার সাথে কথা ম্যাচ করছে না। তাও আমি ভেরিফাই করার জন্য ওনার সাথে চ্যাট করে গেলাম, দেন এখন ভিডিও কলিং কথা বলার জন্য আমাকে ভিডিও কলিং যদি কথাও বলতো তাহলে হয়তো উনি ড্রেস পরে দেখাতো একটা রুমে, এসব বিশ্বাস করার জন্য আমি করছি আমার কাছে টাকা নেওয়ার জন্য, ঠিক আছে। কোনো রকম উনি কিনতে চাচ্ছেন আমার সাইকেলটা। তো চলো সেফ থেকো, এবং অনলাইন থেকে কিন্তু কোনো কিছু বিক্রি করতে যাও কিনতে যাও এইরকম পেমেন্টে বেশি কিন্তু খুব সেফ থাকবে, এবং তুমি সমস্ত ডিটেলস দেওয়ার পরও কিন্তু পে করবে না কোনোভাবে, তোমার এখান থেকে তুমি 1 টাকাও হলেও পে করবে না কোনো এমন মিনিমাম কোনো কিছু এরকম কোনো রুল নেই যে আমি পে করার পর উনি পে করার মানে পে করতে হবে, এরকম কোনো রুল নেই, ঠিক আছে। গভর্নমেন্ট আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট কোনো রুল নেই। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বাই বাই।